আমরা এখন হাওড়া প্ল্যাটফর্মে আছি। তো বন্দে ভারত এক্সপ্রেস এখানে এসে পৌঁছে গেছে। তো বিভিন্ন লোকে খুব উৎসাহ এবং কি সবাই দেখতে পাচ্ছেন ছবি তুলছে, কীরকমভাবে ছবি তুলছে বন্দে ভারতে। এই ড্রাইভার সাহেব রয়েছেন বন্দে ভারতের মেন কেবিনটা হয়েছে এখানে। এই মেক ইন ইন্ডিয়া বন্দে ভারতের লাক্সারি সিট, সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, সুন্দর যাচ্ছে। বন্দে ভারত এক্সপ্রেস বন্দে ভারত পুরী এক্সপ্রেস, এটা পুরীতে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর এই যে আমাদের চেকিং করছেন, ডগ পুলিশ অফিসার ডগ দিয়ে চেকিং করানো হচ্ছে, চেকিং করছে ট্রেনটাকে। আমাদের খুব এক্সাইটেড এবং কি উৎসাহর সঙ্গে আমরা এই ছবি তুলছি। আপনারা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এটা অলওয়েজ রিকোয়েস্ট। এখন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটা চলে যাবে, এখন ছেড়ে দিচ্ছে প্ল্যাটফর্ম থেকে। পুরী বন্দে ভারত দেখতে পাচ্ছেন, প্রচণ্ড লোকের উৎসাহ, সবাই যে সিটে বসে পড়ছে। ছটা টয় বেজে গেছে, ঘুরে কাটায় সকাল 6টা টয়। গার্ড সাহেব সিগন্যাল দিচ্ছে। সিগন্যাল হয়ে গেছে, তার সিম্বল দিচ্ছেন, এই যে সিম্বল হয়েছে। গাড়ি দরজা অটোমেটিক বন্ধ হয়ে গেল, দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। ট্রেনটা আস্তে আস্তে প্ল্যাটফর্ম থেকে আস্তে আস্তে প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেলেন। গাড়িটা আস্তে আস্তে রওনা দিয়েছে পুরীর উদ্দেশ্যে। এই ট্রেনটি যাচ্ছে, যাত্রা শুভ হোক এটাই কামনা করি। বন্দে ভারত এক্সপ্রেস প্ল্যাটফর্ম থেকে চলে যাচ্ছে। হাওড়া স্টেশনের সব বাতি নিভিয়ে দিলেন সকাল হয়ে গেছে বলে। বন্দে ভারত মোদিজির একটা স্বপ্ন। সে মোদিজি তিনি বলেছিলেন যে জাপানের মতো হাই স্পিড ট্রেন আমরা চালু করব। সে বন্দে ভারত চালু হয়েছে বেশ। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য ট্রেন রয়েছে। আমরা এখন হাওড়া প্ল্যাটফর্মে রয়েছি, নতুন প্ল্যাটফর্ম নম্বর 22-23
এটা 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো হাওড়া পুরী এক্সপ্রেস বন্দে ভারত সকাল 6:10। থ্যাংক ইউ। প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। বন্দে ভারত পুরী এক্সপ্রেস জাস্ট হাওড়া স্টেশন থেকে ছাড়লো। তো ট্রেনটি এখন সামান্য গতিবেগ নিয়ে এগোচ্ছে পুরীর উদ্দেশ্যে। আমরা সবাই জানি যে আমাদের ভারতবর্ষে পুরী একটা বিশাল বড় জায়গা, পুরী জগন্নাথ মন্দির, সেখানকার সবাই তীর্থ করতে যায়। তো আপনারা এই ট্রেনে যাবেন, আশা করি আপনাদের ভ্রমণ সাফল্যভাবে। তো আপনারা এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ, ধন্যবাদ।